বন্ধুরা, আশা করি ভালো আছেন। পালতোলা নৌকা কিভাবে আঁকবেন? প্রথমে আপনাকে যা করতে হবে, এরকম একটি চিহ্ন দিবেন। দেওয়ার পর এই দাগটি চলে আসবে এই দিকে, এই দাগটি চলে আসবে এই দিকে। এরপর এখান থেকে এই দাগটি চলে আসবে এই দিকে। এই দিকে দাগ, এরপর পাল, মাঝি, এবার কালার। প্রথমে এই দিকে হলুদ, এরপর লাল, এরপর কমলা, এরপর কাঠালি, এরপর কালো, খয়েরি, বেগুনি, নীল, পানিতে নীল। তো বন্ধুরা, হয়ে গেল পালতোলা নৌকা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। থ্যাংক ইউ সো মাচ।